আমরা অনেক সময় দেখি মুরগি জিমের সাথে রক্ত লেগে থাকে। এটা দেখে আমরা অনেকেই অনেক দুশ্চিন্তায় পড়ে যাই। এই সমস্যার মূল কারণ হলো মুরগির শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন কে এর ঘাটতি। ডিম পাড়ার সময় হালকা আঘাত বা অতিরিক্ত স্ট্রেস। প্রাকৃতিকভাবে এই সমস্যার সমাধান করতে চাইলে মুরগিকে ভেজালো খাবার যেমন সজনা পাতা, লাল শাক, কালাই শাক, কচি ঘাস বা সবচাইতে ভালো ঔষধ হলো ডিমের খোসা গুঁড়া করে খাওয়াইতে পারেন। আপনারা চাইলে প্রয়োজনে সাপ্লিমেন্ট যেমন ইসেল বা ক্যালপ্লেক্স বা রেনাকে এগুলো খাওয়াইতে পারেন। এই সমস্যার দুশ্চিন্তার কোনো কারণ নেই। সঠিক যত্ন, ভেষজ খাবার আর প্রয়োজনীয় সাপ্লিমেন্ট দিলেই জিম থেকে রক্ত আসার সমস্যা সহজে কেটে যাবে।